হাই ফ্রেন্ডস, আজকে মিশো থেকে সকালবেলায় দুটো কিউট জিনিস এসেছে। তো আমার এত এটা ভালো লেগেছে, এত কিউটি কিউটি। তো সেটা ভাবলাম আপনাদেরকে দেখাই। আমার ব্যালকনির মেকওভার আমি করছি, তো তার জন্য অর্ডার করেছি এই যে বার্ড। এই দেখুন, এটার মধ্যে ঝুলছে, নিচে উপরে আরেকটা আছে, দুটো। তো যখন ব্যালকনি মেকওভারে আমার ভিডিও আসবে তখন দেখবেন যে এগুলো কিভাবে লাগাই।